হ্যালো বন্ধুরা, টেক বেঙ্গলি চ্যানেলের আরও একটি নতুন এক্সাইটিং এপিসোডে আপনাদের স্বাগত। আজকে আমাদের সাথে আছে নোকিয়া 5.1 প্লাস। অলরেডি দুদিন আগে কিন্তু আমরা নোকিয়া 5.1 প্লাসে পাই আপডেট পেয়ে গেছিলাম। আর সাথে সাথে ওই ভিডিওতে আমি কথাও দিয়েছিলাম যে আপনাদের জন্য দুদিন ইউজ করার পর এই ফোনটিতে পাই আপডেটের পর কী কী প্রবলেম হলো বা কী কী ইমপ্রুভমেন্ট হলো সেগুলো আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করব। তো আজকে আমরা সেই ভিডিওটি নিয়েই ফিরে এসেছি। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এর সাথে সাথে যে প্রবলেমগুলো অ্যারাইজ হলো সেই প্রবলেমগুলোর সম্ভাব্য সলিউশন কী হতে পারে সেটাও আমি এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলের নিচের দিকে একটি সাবস্ক্রাইব লেখা ছোট্ট রেড কালারের বাটন আছে, ওটা অবশ্যই প্রেস করবেন। সাথে সাথে বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না, যাতে এই চ্যানেলে আপলোড হওয়া কোনো ভিডিওই আপনার মিস না। প্রথমেই ফোনটিতে কী কী চেঞ্জ আমরা পেলাম সেটি একবার আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই আমরা এর অ্যাবাউট সেকশনে চলে যাই। অ্যাবাউট সেকশনে গিয়ে আপনি যখনই এখানে অ্যান্ড্রয়েড ভার্সানে ক্লিক করবেন তখন দেখবেন এখানে অ্যান্ড্রয়েড 9.0 অর্থাৎ অ্যান্ড্রয়েড পায়ের আপগ্রেড আপনি পেয়েছেন, যেটি আগে অ্যান্ড্রয়েড 8.1 ওরিও ছিল। এছাড়াও অ্যান্ড্রয়েড সিকিউরিটি প্যাচ লেভেল 5 ডিসেম্বর 2018 আপনি পেয়ে যাবেন এবং বিল্ড নাম্বার এখানে 09B আপনি দেখতে পাবেন। তো এখানে অনেকেই কোশ্চেন করেছেন বি ফর বেটা হতে পারে, কিন্তু এখানে নোকিয়া 5.1 প্লাসের জন্য কোনো রকম বেটা ভার্সান কিন্তু রিলিজ হয়নি। এখানে এই ভার্সানটা কিন্তু পুরোটাই স্টেবল ভার্সান। তো এরপরে আপনি প্রত্যেকটা সেটিংস বলুন, নোটিফিকেশন প্যানেল বলুন, সব কিছুতেই কিন্তু আপনি চেঞ্জ দেখতে পাবেন। আপনি এই ধরনের নোটিফিকেশন প্যানেল কিন্তু পেয়ে যাবেন, কিন্তু এখানে ফিচার্সগুলো একই রকম, তাই জন্য আমি এটা নিয়ে কোনো রকম কথা বলছি না। এখানে দেখুন, এছাড়াও আপনি এই এডিট বাটনে ক্লিক করে এইখান থেকে নোটিফিকেশন থেকে আপনি কিন্তু ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নোটিফিকেশন বাড়িয়েও নোটিফিকেশন যে ফিচার্সগুলো সেগুলো কিন্তু বাড়িয়ে নিতে পারেন। এগুলো আগেও ছিল, তাই জন্য এটি নিয়ে আমি কথা বলছি না। তো এখানে আরেকটি আপনি চেঞ্জ দেখতে পাবেন। এখানে দেখুন, আপনি কিন্তু এখন ব্যাটারির যে লেভেল, পার্সেন্টেজ লেভেল, সেটা কিন্তু আপনি এখন দেখতে পাচ্ছেন, যেটি কিন্তু আগে দেখা যেত না এই নর্থ সাইডে। তো এই পাই আপডেটের সাথে সাথে এটি কিন্তু এখানে অ্যাক্টিভ হয়েছে। তো আরেকটি আপনি দেখিয়ে দিই। দেখুন, এখানে যখনই লক স্ক্রিন থাকবে, এখানে যখনই আপনার কোনো দেখুন এইখানে কিন্তু আপনি এখানে ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন, যেটি কিন্তু আগে ছিল না। এছাড়াও আপনি যখনই কোনো নোটিফিকেশান পাবেন সেটি কিন্তু এই অ্যামোলেড স্ক্রিনে এইখানে কিন্তু আপনি দেখতে পাবেন, যেটি কিন্তু আগে থাকলেও অতটা আইকনিক ছিল না, কিন্তু এখন কিন্তু অনেকটা আইকনিক হয়েছে। এবং এইখানে কিন্তু ব্যাটারি পার্সেন্টেজটা দেখাতো না, এখন কিন্তু আপনার ব্যাটারি পার্সেন্টেজ আপনি ওইখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও আরেকটি চেঞ্জ আমি দেখিয়ে দিই। এখানে দেখুন, সোয়াইপ হোম স্ক্রিন, এইটি কিন্তু অ্যাক্টিভ হয়েছে। এটি কিভাবে আপনারা অ্যাক্টিভ করবেন? এখানে আপনি সেটিংসে চলে যাবেন, সেটিংসে গিয়ে সিস্টেমে যাবেন, সিস্টেমে গিয়ে এইখানে আপনি গেস্চার অপশান পাবেন। এখানে গেস্চারে দেখুন আপনি বিভিন্ন ধরনের গেস্চার পেয়ে যাবেন। এই গেস্চারগুলি আগেই ছিল। এখানে দেখুন একটি নতুন গেস্চার আপনি পাবেন, সোয়াইপ আপ টু হোম বাটন। এটাকে যখনই আপনি অফ করবেন, এখানে দেখুন ট্র্যাডিশনাল লুকের যে হোম বাটন সেটা কিন্তু আপনি পেয়ে গেলেন। এখানে যখনই সোয়াইপ আপ অন হোম বাটন করবেন তখনই দেখুন এখানে কিন্তু এই ধরনের আপনি হোম বাটন পেয়ে গেলেন, এবং যেটি এখানে কিন্তু স্মুথলি কাজ করছে। এবং এখান থেকে কিন্তু আপনি যে কোনো মেনুতে আপনি সোয়াইপ করে চলে যেতে পারবেন। আপনি যে কোনো অ্যাপস খুলুন, এখান থেকে দেখুন আপনি কিন্তু এখানে সোয়াইপ করে চলে যেতে পারছেন, যেটি কিন্তু খুবই ভালো এবং স্মুথলি কাজ করছে। এরপরে আমরা এর সেটিংস নিয়ে একটু কথা বলি। তো এখানে দেখুন আপনি ওয়াইফাই এবং ইন্টারনেট সেটিংস পেয়ে যাচ্ছেন, এখানে কোনো রকম চেঞ্জ নেই। এখানে কানেক্টেড ডিভাইস অপশান পেয়ে যাচ্ছেন, এখানেও চেঞ্জ নেই। অ্যাপস এবং নোটিফিকেশানে কিন্তু এখানে দেখুন আপনি এই ধরনের কিছু অপশান পেয়ে যাবেন, এখানে তেমন কোনো চেঞ্জ নেই। এখানে তারপরে আমরা আসি এর ব্যাটারিতে। ব্যাটারিতে আপনি অন্য ধরনের আইকন, অন্য ধরনের চেঞ্জ কিন্তু আপনি দেখতে পাবেন। এখানে দেখুন অ্যাপস আর রানিং নর্মালি, এই ধরনের একটি কিন্তু অপশান আপনি পেয়ে যাচ্ছেন। এখানে আপনি ব্যাটারি সেভার মোড পেয়ে যাচ্ছেন। আগে ব্যাটারি সেভার মোড কিন্তু 15%ই আপনি কিন্তু ব্যাটারি সেভার মোড অটোমেটিক্যালি অন করতে পারতেন। এখানে কিন্তু আপনি এখন এখানে পার্সেন্টেজ সিলেক্ট করে আপনার ব্যাটারি সেভার আপনি কিন্তু অন করতে পারবেন। তো এরপরে অ্যাডাপটিভ ব্যাটারি, এই ধরনের একটি ব্যাটারি ড্রেন হওয়ার হাত থেকে ফোনকে বাঁচাতে এই ধরনের একটি অপশান পেয়ে যাবেন। এখানে দেখুন ইউজ অ্যাডাপটিভ, যেমন ব্রাইটনেস ছিল সেই ধরনের অপশানটি অনেকটা কাজ করে। এটা জাস্ট আপনি অফ করে দিলে সব
যে অ্যাপ্লিকেশানগুলো সেগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে। এখানে কিন্তু আপনার যদি আপনি এটা অন করে দেন, যেগুলো প্রয়োজনীয় অ্যাপ্লিকেশান নয় ব্যাকগ্রাউন্ডে, সেগুলো কিন্তু আপনার এখান থেকে বন্ধ করে দেবে। এছাড়াও আপনি দেখুন আমি কতটা লাস্ট ফুল চার্জ আপনি 8 ঘন্টা আগে দিয়েছিলাম। এছাড়াও স্ক্রিন ইউজেস দেখুন 3 ঘন্টা 29 মিনিট, এখনও আমার 34% ব্যাটারি কিন্তু লেফট রয়েছে। তবে এটি আমার নর্মাল ইউজেস নয়, আমি হয়তো এর ভেতরে চার্জ করেছিলাম। কিন্তু আমি একটি আপনাকে স্ক্রিনশট দেখিয়ে দিই, যেটি কিন্তু আমি ইউজ করেছিলাম গতকাল। আমি কিন্তু এটি একদম রাফলি ইউজ করেছিলাম। দেখুন এখানে আমি চার্জ দিয়েছিলাম ফোনটি, এই দেখুন 14 ঘন্টা আগে চার্জ দিয়েছিলাম এবং স্ক্রিন ইউজেস আমি পেয়েছিলাম মাত্র 3 ঘন্টা 46 মিনিট এবং 11% ব্যাটারি আমার কিন্তু লেফট ছিল। আমি কি ধরনের অ্যাপ্লিকেশান ইউজ করেছি একবার দেখুন। এখানে মাত্র 50 মিনিটে আমার কিন্তু 27% ব্যাটারি ড্রেন হয়েছে পাবজি খেলায়। মাত্র 50 মিনিট পাবজি খেলায় আমার কিন্তু 27% ব্যাটারি ড্রেন হয়েছে, যেটা কিন্তু খুবই একটি বড় কথা। এছাড়া ইউটিউব দেখেছি আমি 25 মিনিট, 15% ব্যাটারি ড্রেন হয়েছে। ফটোস দেখুন, আমি ফটোস যে অ্যাপ্লিকেশানটা সেটা আমি অ্যাপ্লাই করেছিলাম, এখানে দেখুন 30% আমার ব্যাটারি কিন্তু ড্রেন হয়েছে। আমি গিয়ে একদম লাস্টে মাত্র 3 ঘন্টা 46 মিনিট কিন্তু আমি স্ক্রিন অন টাইম পেয়েছি, যেটি কিন্তু আমার কাছে খুবই একটি অকওয়ার্ড লেগেছে। তো আমি কিন্তু আগে 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা একটু স্ক্রিন অন টাইম পেতাম, এক্ষেত্রে পাই আপডেটের পর আমার ব্যাটারি ড্রেন কিন্তু অনেকাংশে বেড়ে গেছে। তো এক্ষেত্রে বলে দিই, আমি ব্যাটারি ড্রেনের সলিউশনের জন্য Asus Zenfone Max Pro M1 এবং M2 এর জন্য একটি ভিডিও কিন্তু অলরেডি আপলোড করেছি, সেটি আপনি ব্যাটারি ড্রেন সলিউশনের জন্য দেখতে পারেন। ভিডিওটির ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনি ওখান থেকেও দেখে নিতে পারেন, আই বাটনেও আমি লিঙ্ক দিয়ে দেবো। এছাড়াও অনেকে আমায় কোশ্চেন করেছিলেন এর সাউন্ড অপশান কাজ করছে না। তো এখানে দেখুন, এখানে কিন্তু সাউন্ড অপশান আমার ঠিকঠাকই কাজ করছে, এরকম কোনো কারণ নেই, এরকম কোনো বাগস নেই যে সাউন্ড অপশান ঠিকঠাক কাজ করছে না। এখানে সাউন্ড অপশান আমার ঠিকঠাক কাজ করছে। আপনার যদি ঠিকঠাক কাজ না করে তাহলে আপনি একবার ফোনটি রিস্টোর করে দেখতে পারেন। এছাড়াও আপনি এখানে ডিসপ্লে আন্ডারে বিভিন্ন ধরনের চেঞ্জ দেখতে পাবেন। এখানে দেখুন আপনি ফুল বেজেল একটি অপশান পেয়ে যাবেন, যেটি অন করলে আপনার এখানে কিন্তু নচ হাইডের একটি অপশান আপনি ডিফল্টলি পেয়ে যাবেন। এটি অন করলে আপনার কিন্তু নচ আবার শো করবে। তো এছাড়াও আপনি ডিভাইস থিম কিন্তু এখান থেকে ক্রিয়েট করতে পারবেন, লাইট করতে পারবেন। এ দেখুন লাইট থিম হয়ে গেল, এবং এখানে আপনি ডার্ক থিম করতে পারবেন এবং অটোমেটিক্যালি চুজ করতে পারবেন, যেটি আপনার স্ক্রিন যে ওয়ালপেপার তার উপর ডিপেন্ড করবে। এবং অ্যাম্বিয়েন্ট ডিসপ্লে এখানে কিন্তু অলওয়েজ অন ডিউরিং চার্জিং এই অপশানটা কিন্তু নতুন করে অন হয়েছে। তো এটি আমি অফ করে রাখলাম, ব্যাটারি ড্রেন একটু বেশি হবে তার জন্য, তো এটি অফ করে রাখলাম। এরপরে দেখুন সাউন্ড অপশান আমি বলেই দিলাম আমার ঠিকঠাকই কাজ করছে, আমার কিন্তু কোনো রকম অসুবিধা নেই। এছাড়াও এখানে দেখুন আপনি সিকিউরিটি এবং লোকেশানেও একদম সেম টু সেম আপনি কিন্তু ফিচার্স পেয়ে যাবেন, তবে সেটিংস কিন্তু আরও বেশি কালারফুল, আরও বেশি আইকনিক এখানে হয়ে গেছে। এখানে আর কোনো রকম চেঞ্জ নেই। এখানে আরেকটি আপনি চেঞ্জ দেখতে পাবেন, ডিজিটাল ওয়েলবিং। এখানে অনেকে আমায় কোশ্চেন করেছেন ডিজিটাল ওয়েলবিং অপশান তারা পাননি কারণ ডিজিটাল ওয়েলবিংয়ের বেটা ভার্সন রিলিজ হয়েছে, স্টেবল ভার্সন কিন্তু এখনও রিলিজ হয়নি। তো ডিজিটাল ওয়েলবিং কীভাবে আপনি আপনার ফোনে পাবেন, তার জন্য প্লে স্টোরে চলে যাবেন এবং ডিজিটাল ওয়েলবিং লিখে আপনি সার্চ করবেন। ডিজিটাল ওয়েলবিং লিখে সার্চ করলে আপনি এখানে একটি ইনস্টল অপশান পাবেন, জাস্ট আপনি সেটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরেই কিন্তু আপনি আপনার ফোনে ডিজিটাল ওয়েলবিংয়ের মতো অপশান পেয়ে যাবেন। ডিজিটাল ওয়েলবিংয়ে আপনি আপনার ফোনকে ফুল কন্ট্রোলে আনতে পারেন। এখানে দেখুন আপনি কোন অ্যাপস কতক্ষণ ইউজ করেছেন সেটি দেখতে পাবেন, আপনার ফোন কতবার দিনে আনলক করেছেন সেটি দেখতে পাবেন, কতগুলো নোটিফিকেশান আপনি সারাদিনে রিসিভ করেছেন সেটি কিন্তু এখানে দেখতে পাবেন, এবং সারাদিনে সব থেকে বেশি কোন অ্যাপসটা ইউজ করেছেন সেটিও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এখানে তাছাড়াও আপনি নিচের দিকে ওয়াইন্ড ডাউন ডিসপ্লে এখানে পেয়ে যাবেন, যেটি রাত্রে অনেকটা নাইট লাইটের মতো কাজ করবে, যেটি আপনার যদি রাত করে আপনি ফোন ইউজ করেন সেক্ষেত্রে আপনার ফোনটিকে কিন্তু আপনার চোখের এফেক্ট থেকে বাঁচাতে সাহায্য করবে। এছাড়াও ডু নট ডিস্টার্বের মতো অপশান কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো এই ধরনের ফিচার্স কিন্তু আপনি এখানে একদম ইনবিল্ট অবস্থায় নোকিয়া অ্যান্ড্রয়েড পায়ে আপনি পেয়ে যাবেন। আরও একটি ভালো চেঞ্জ যেটি দেখতে পাবেন সেটি হলো ইউটিউব সংক্রান্ত। এখন কিন্তু আপনি এখানে ইউটিউবেও ফুল স্ক্রিনে আপনি ভিডিও এনজয় করতে পারবেন। তো চলুন এখানে দেখুন আপনি কিন্তু ফুল স্ক্রিনে ভিডিও এখন এনজয় করতে পারছেন, কিন্তু এটি কিন্তু শুধুমাত্র ইউটিউবেই কাজ করছে, কোনো রকম প্লেয়ার বা এমএক্স প্লেয়ার জাতীয় কোনো প্লেয়ারে কিন্তু এটি এখন কাজ করছে না। এছাড়াও সাউন্ডের কিন্তু একই রকম রয়েছে, সাউন্ডের কোনো ইমপ্রুভমেন্ট কিন্তু আমি এখানে পাইনি। তো সাউন্ডটা একবার শুনিয়ে দিই আপনাদের। তো এই ধরনের সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন।
এছাড়াও বলে দিই, এখানে যখন আপনি পাবজি খেলবেন ফুল স্ক্রিন ডিসপ্লে কিন্তু আপনি পাবজিতে পাবেন না। আমি আশা করব পরবর্তী কোনো আপডেটে আমরা যখন গেমিং করব তখন সেক্ষেত্রে যদি পাবজিতে আমরা ফুল স্ক্রিন ইউজ করতে পারি সেটি যেন অনেক ভালো হবে আমাদের জন্য। এরপরে যে চেঞ্জটি তা হলো এর ক্যামেরা ইউআই সংক্রান্ত। এখানে পুরো একটি অন্যরকম ক্যামেরা ইউআই আপনি পেয়ে যাবেন, যেটি আগের থেকে সম্পূর্ণ আলাদা। এখানে আপনি নিচের দিকে বিভিন্ন ধরনের অপশান পেয়ে যাচ্ছেন। এখানে একটি নতুন অপশান যোগ হয়েছে প্রো মোড, যেখানে আপনি কিন্তু প্রো মোডে ছবি তুলতে পারবেন। তো এখানে বলে অনেকেই আমায় বলেছেন যে গুগল ক্যামেরা নোকিয়া 5.1 প্লাসের জন্য, তো আমি এখানে ক্লিয়ার করে বলে দিচ্ছি নোকিয়া 5.1 প্লাসের জন্য গুগল ক্যামেরা কখনোই পসিবল নয়, কারণ নোকিয়া 5.1 প্লাসে মিডিয়াটেকের প্রসেসর ব্যবহার করা হয়েছে। গুগল ক্যামেরা শুধুমাত্র স্ন্যাপড্রাগন প্রসেসরের জন্য, তো তাই জন্য এখানে গুগল ক্যামেরা ইনস্টল করা পসিবল নয়। তো এখানে আপনি টাইম ল্যাপস, স্লো মোশনের মতো সমস্ত অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন। তো ক্যামেরা কোয়ালিটি আগের মতোই রয়েছে, আমি বলবো না খুব একটা ইমপ্রুভড হয়েছে। তবে এখানে আপনি কটা ছবি অলরেডি ক্যাপচার করেছি, সেগুলো আমি ভিডিওর একদম শেষে অ্যাটাচ করে দেবো, আপনাদের বুঝতে সুবিধা হবে যে ক্যামেরা পারফরমেন্স আদৌ কোনো ইমপ্রুভ হয়েছে কিনা। তো আমার মনে হয়নি কোনো রকম ইমপ্রুভ হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এছাড়াও আপনি আর কোন কী প্রবলেম ফেস করছেন সেটি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমি যত তাড়াতাড়ি পারি সেগুলো সলভ নিয়ে আসার আপনাদের জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলের নিচের দিকে এটি সাবস্ক্রাইব লিখে ছোট্ট বাটনে ছোট অবশ্যই প্রেস করবেন। সাথে সাথে বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না, যাতে এই চ্যানেলের আপলোড হওয়া কোনো ভিডিও আপনার মিস না হয়ে যায়। দেখা হবে আগামী পর্বে। খুব ভালো থাকবেন। নমস্কার।